মার্কিন ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সমুচিত জবাব দিয়ে যাচ্ছে ইরান। উগ্র ইহুদিবাদী ভূখণ্ড এবং উপসাগরীয় আরব দেশগুলোতে থাকা মার্কিন সামরিক ঘাঁটি ও স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় সমান তালে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুটছে তেহরান। এতে পিছু হটতে বাধ্য হয় যুক্তরাষ্ট্রের গর্ব যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। সমুদ্রের দানব খ্যাত এই যুদ্ধজাহাজ আরব সাগরে মোতায়েন করে সেখান থেকে ইরানের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা করছিলেন মার্কিন সেনারা। সেটি ইরানি সেনাদের হামলায় টিকতে না পেরে শত শত মাইল দূরে পালিয়ে গেছে বলে জানায় তেহরান। ইরানি গণমাধ্যমের খবর অনুযায়ী একজন ইরানি নৌ কমান্ডার এই অঞ্চলে মার্কিন বাহিনীর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি জানিয়েছেন ইরান মার্কিন বাহিনীকে তাদের নাগালের মধ্যে আসার জন্য অপেক্ষা করছে এবং তারা উপকূলীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থার লক্ষ্যবস্তু হতে পারে। লিঙ্কন ইরানের জলসীমা থেকে শত শত মাইল দূরে সরে যেতে বাধ্য হয়েছে। ইরানের নৌবাহিনীর প্রধান শাহরাম ইরানি জানিয়েছেন, মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন যদি তাদের ক্ষেপণাস্ত্র রেঞ্জ বা পাল্লার মধ্যে আসে তবে ইসলামী প্রজাতন্ত্র সেটিকে লক্ষ্যবস্তু করবে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের উদ্ধৃতি অনুযায়ী শাহরাম ইরানি বলেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ আমাদের ফায়ারিং রেঞ্জের মধ্যে আসা মাত্রই আমরা বিভিন্ন ধরনের সমুদ্র থেকে সমুদ্রে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ডেনা যুদ্ধ জাহাজের শহীদদের রক্তের প্রতিশোধ নেব। এর আগে IRIS ডেনা নামে ফ্রিগেটটি ভারতের সঙ্গে যৌথ মহড়া শেষ করে ফেরার পথে গত 4 মার্চ শ্রীলঙ্কা উপকূলে ভারত মহাসাগরের আন্তর্জাতিক জলসীমায় মার্কিন টর্পেডো হামলায় ডুবে যায়। নৌযানটি থেকে 32 নাবিককে জীবিত উদ্ধার করতে পেরেছিল শ্রীলঙ্কা কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা বলছেন, পরে সেখান থেকে অন্তত 80টি লাশ উদ্ধার করেন শ্রীলঙ্কার নৌবাহিনীর সদস্যরা। নাফিসা নোয়াল, টাইমস টুডে।